নমস্কার, আমি ডাক্তার অনিরুদ্ধ দে, কনসালটেন্ট হোমিওপ্যাথ। আজকে আমার ইউটিউব চ্যানেলে হিঁচকি উঠলে কি করবেন। এখনও যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখার জন্য আবেদন করছি। প্রয়োজনে 9434183198 যোগাযোগ করার জন্য বলে রাখছি। হিঁচকি উঠলে কি করবেন। সুস্থ স্বাভাবিক লোক খাবার খেয়েছে, হঠাৎ দেখা যাচ্ছে বারবার তার হেঁচকি উঠছে, কিছুতেই সে স্থিরভাবে বসতেও পারছে না, শুতেও পারছে না, অস্বস্তি বোধ করছে, বমি বমি ভাব থাকছে, মাথাটা ভার হয়ে আছে, দুর্বলতা বোধ করছে। খাওয়া দাওয়া তো মাথায় উঠে গেছে, এক পা দুপা হাঁটতে গেলেও তার যেন হেঁচকি উঠে, সে যেন অস্বস্তি বোধ করছে। এক্ষেত্রে হেঁচকি ওঠার কারণটা কি আমাদের আগে জানতে হবে। যেমন যদি আমরা টানা রিফ্লাক্স গ্যাস্ট্রাইটিসে ভুগি বা গ্যাস্ট্রিক আলসার থেকে থাকে, আমরা যদি একভাবে উপোস টুপোস দিয়ে থাকি, সময়ে না খাওয়া দাওয়া করা, রিচ খাবার খাওয়া এবং উপোসের পরে যেটা আমরা খাচ্ছি যদি ময়দা জাতীয় খাবার বা ফল যদি বা মিষ্টি খায়, তাহলে কিন্তু আমাদের হেঁচকি ওঠার সম্ভাবনা বেশি। কারণ ডিউ টু ইনডাইজেশন, বদহজম হওয়ার ফলে সেক্ষেত্রে আমাদের দেখা যাবে যদি আমরা নিজেদের খাওয়া দাওয়া সংযত করি, যদি সময়ে খাবার ব্যবস্থা করি, যে খাবারগুলো খাবার ফলে আমাদের অস্বস্তি হয়েছে সেগুলো যদি এড়িয়ে যায়, তাহলে কিন্তু আমরা হেঁচকির থেকে রেহাই পাব। কিন্তু নিজে এগুলো না করে কোনো ডাক্তারবাবুর সুপরামর্শ নিয়ে বেরিয়াম মিল, এক্স-রে, ইউএসজি, প্রয়োজনে কলোনোস্কোপি, এন্ডোস্কোপি করিয়ে রোগটা ধরে তারপর যদি আমরা চিকিৎসা করি, আমরা কিন্তু অনেকাংশে এই রোগের থেকে রেহাই পাবো। আরেকটা কারণে হেঁচকি উঠতে পারে, যদি আপনার দেখা যায় যে আপনার সোডিয়াম পটাশিয়াম লেভেল নেমে গেছে, দ্যাট মিনস এখন যেটা একটা রেয়াজ হয়ে গেছে আমাদের নুন কমে যাওয়া। নুন যদি কমে যেয়ে থাকে নর্মাল লেভেলের থেকে, সেক্ষেত্রেও কিন্তু হেঁচকি ওঠে। কোনো কিছু না করতে পারা, মাথা ভার হয়ে যাওয়া, একটা ঘোরের ভেতরে থাকা, সর্বোপরি কোনো কিছু না করতে পারার ফলে হেঁচকি ওঠার ফলে রুগী মনের দিক থেকে বিধ্বস্ত হয়ে যেয়ে মানসিক রুগী হয়ে যায়। কোনো কিছু আমি করতে পারছি না, কিছু ভালো লাগছে না, কোনো কিছু করার আগ্রহ মনে আসছে না এবং আমি বাড়ির কাছে একটা অবাঞ্ছিত হয়ে যাচ্ছি। সেক্ষেত্রে আপনাকে সিরাম, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি দেখা, প্রয়োজনে ব্রেনের এমআরআই বা স্ক্যান করা, কোনো ক্লট আছে কিনা বা অন্য কোনো সমস্যা ব্রেনে আছে কিনা দেখে নেওয়া। সেগুলো দেখার পর যদি আপনি সঠিক ট্রিটমেন্ট করেন, রোগী কিন্তু সেরে যাবে। সেক্ষেত্রে সঠিক ট্রিটমেন্ট বলতে কি, ন্যাচারাল প্রসেস হচ্ছে রোজ যদি আপনি ডাব খাওয়ান একটা করে, অথবা দুটো করে যদি চিনির বাতাসা 2-4 দানা নুন দিয়ে বাদ দুই খাওয়ানো হয় এবং সেটা যদি রেগুলারিটি মেনটেন করা হয় এবং মাঝে মাঝেই যদি সোডিয়াম পটাশিয়াম লেভেলটা দেখা হয়, তাহলে কিন্তু অনেকাংশে সেরে যাওয়ার সম্ভাবনাই বেশি। আরেকটা ব্যাপার হতে পারে, যদি কার্ডিয়াক সমস্যা থেকে থাকে হার্টের, ধরুন আপনার সেই আরম্ভ হচ্ছে, কার্ডিয়াক নিউট্রিয়েন্টস পাচ্ছে না, ইসচিমিক হার্ট ডিজিজ থাকছে, অথবা এলভিএফ অথবা আরভিএফ থাকছে, মানে দ্যাট মিনস লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি অথবা রাইট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি যদি হয়ে থাকে, সে কারণেও কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। হেঁচকি উঠা, ভীষণ কষ্ট পাওয়া, দুর্বলতা বোধ করা, মাথা ভার হওয়া, একটু গেলেই হাঁপিয়ে যাওয়া, ক্লান্তি বোধ, বিরক্তি সবসময় পেয়ে বসা, এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনাকে ইসিজি,
ইকো, টিএমটি ইত্যাদি দেখে আপনাকে ঠিক মতো কার্ডিয়াক চিকিৎসা করলে কিন্তু আপনার হেঁচকি ওঠা বন্ধ হয়ে যাবে। তবে কখনোই কোনো কিছু নিজে জেনে ওষুধ ব্যবহার না করে কোনো ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে তার সুপরামর্শ মতো চললে আপনি নিশ্চয়ই ভালো থাকবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। প্রয়োজনে 9434183198 যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।